আসসালামু আলাইকুম। ছাদ বাগানের আজকে একটা মারাত্মক ত্রুটি দেখাচ্ছি। আমরা অনেকেই টবে গাছ লাগাই, টবের নিচে বড় করে ছিদ্র করি না, পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখি না। টবের ছিদ্রটি বাজার থেকে যেই অবস্থায় করে দেয় এর চেয়ে একটু বড় ছিদ্র করতে হবে। একই সাথে এই টবের মাটিটা ঝুরঝুরে হতে হবে, যাতে যথেষ্ট পানি নিষ্কাশন ব্যবস্থা থাকে। এই পানি নিষ্কাশনের অভাবের কারণে টবের গাছ মারা যাবে, অথবা আপনার এডিস মশা হতে পারে।